নমস্কার বন্ধুরা, খেপির রান্নাঘরে স্বাগত। এইখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা লঙ্কা, আদা। এখানে নিয়েছি চিকেন। এইখানে নিয়েছি ডালিয়া আর মসুর ডাল। এইখানে নিয়েছি পেঁপে বড় বড় করে কেটে আর বিলাতি ধনে পাতা। এখানে নিয়েছি মটরশুঁটি আর এখানে বাঁধাকপি ভাপাতে দিয়েছি। আর এখানে মুসুরির ডাল বসিয়েছি, ডাঁটা দিয়েছি, আমলকি দিয়েছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ প্লিজ আমার পাশে থাকবে।